শুভ দুপুর। আজকে রান্না করেছি বেগুন, আলু আর টমেটো দিয়ে মজাদার মাছের তরকারি। তাজা সবজি আর ভালোবাসার স্পর্শে এই রান্নাটা হয়েছে একদম ঘরোয়া স্বাদের। প্রথমে গরম তেলে পেঁয়াজ, রসুন আর মশলা কষে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাছের টুকরো, সাথে বেগুন, আলু আর টমেটো। ধীরে ধীরে রান্না হতে হতে ছড়িয়ে পড়ল অসাধারণ ঘ্রাণ। পরিবারের জন্য ভালোবাসা দিয়ে বানানো এই সহজ রেসিপি সত্যিই দারুণ স্বাদে ভরপুর। আপনারাও চেষ্টা করে দেখুন আর জানাবেন কেমন লাগলো।